পঞ্চকর্ম ষটকর্ম ন্যাচারোপ্যাথি ট্রিটমেন্ট। ষটকর্ম জলনীতি, সূত্রনীতি, আইওয়াশ, কুঞ্জল, বমন, বস্তি, ধৌতি, শঙ্খপ্রক্ষলন। দীর্ঘদিনের নীতি মানে যেটা নাক দিয়ে করা হয়। দীর্ঘদিন জল নীতি অভ্যেস করার পরে দুধ নীতি করতে পারেন। আজকে আমি আপনাদের কাছে দুধ নীতি দেখাবো। দুধ হচ্ছে গোল্ডেন দুধ। দেখুন আমি আজকে দুধ নীতি করব। যেটা আমরা জল নীতি করি, বাঁ নাক দিয়ে জল নিই, ডান নাকে বেরোয়, আবার ডান নাক দিয়ে জল নিই, বাঁ নাকে বেরোয়। কিন্তু এটা দুধটা বেরোবে না, মুখটা বন্ধ থাকবে। এই নাক দিয়ে যে আমরা দুধ নীতি করছি সেই দুধটা ভেতরে চলে যাবে। দুধ নীতি দেখে নিন। পাত্রের মধ্যে আর দুধ নেই, আমি যা দুধ দিয়েছিলাম সব খেয়ে নিয়েছি। আবার বাঁ নাক, এটা হচ্ছে গোল্ডেন দুধ। দেখুন আর একটু দুধ নেই আমার। ভিডিওটাকে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার কোনো এক ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। নমস্কার।